নমস্কার বন্ধুরা। এইটা কি গাছ অনেকেই হয়তো চেনেন, আবার অনেকেই চেনেন না। আপনাদের জন্য শেয়ার করলাম। আমি অনেক দিন পরে দেশের বাড়ি গিয়েছিলাম, মানে আমার শ্বশুর বাড়ি। দেখুন এই কামরাঙা গাছটায় অজস্র কামরাঙা ধরেছে, তাই আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। আর দেখতেও কিন্তু লোভনীয়, অসাধারণ মিষ্টি খেতে কিন্তু। অনেক কামরাঙা আমি বাটি ভরে কিন্তু তুলে নিলাম, তারপরে নুন লঙ্কা দিয়ে মাখিয়ে দুর্দান্ত খেতে লাগছিল। কার কার কামরাঙা খেতে ভালো লাগে জানাবেন কিন্তু।